আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো শর্মা হাউজের যে শর্মা তৈরি করে সেম ভাবে আমি সেই শর্মাটি তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার, চলুন দেখি নেই এই শর্মাটি কিভাবে তৈরি করতে হয়। ভিউয়ার্স, বিফ শর্মা তৈরি করার জন্য প্রথমে ব্রেডটা তৈরি করতে হবে। এজন্য প্রথমে ব্রেডের ডো তৈরি করব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। 1-2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপরে 1 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলো উপকরণ ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। আর আমি এখানে বেকিং পাউডার ইউজ করেছি খুব সামান্য পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এটা নাও ইউজ করতে পারেন, শুধু ইস্ট দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখন ইস্ট দিয়ে দিচ্ছি। এরপরে ইস্টের সঙ্গে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভিউয়ার্স, রুটির ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। আর তো ভিউয়ার্স, এখন আমি এই ডোটাকে 15 মিনিটের জন্য ঢেকে রাখছি। ভিউয়ার্স, যেহেতু আমি 2টা শর্মা তৈরি করব, আর 2টা শর্মা তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসগুলোকে একদম পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁপে বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গরুর মাংস, তো এখানে পেঁপে বাটাটা অনেক ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে পেঁপে বাটা দিলে খুব দ্রুত বিফটা নরম হয়ে যায়, অনেক সফট হবে। এই জন্য পেঁপে বাটাটা ইউজ করছি। আপনারা চেষ্টা করবেন পেঁপে বাটাটা ইউজ করার জন্য। এরপরে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে 1/2 চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে বাটা গরম মশলাটা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু যে গরম মশলা গুঁড়াটা সেটাও ইউজ করতে পারেন। এরপরে 1-2 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো 1-2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। সাদা গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন মাংসের সাথে ভালোভাবে সবগুলো মশলা মিশিয়ে নিব। এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন আবারও কর্নফ্লাওয়ারের সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এই বিফটাকে প্রায় 15 মিনিট ম্যারিনেট করে রাখছি। 15 minutes later. তো ভিউয়ার্স, 15 মিনিট হয়ে গিয়েছে ডোটা ম্যারিনেট করা। এখন আমি পেপারটি খুলে দিচ্ছি। আর 15 মিনিটের মধ্যে কিন্তু অনেক সুন্দর সফট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, যেহেতু আমি এখানে 2টা শর্মা তৈরি করব, তো এখানে আমি ডোটাকে 2টা ভাগ করে নিচ্ছি। আর শর্মা রুটিটা কিন্তু নর্মাল আমরা যে রুটি খাই সেটা থেকে কিন্তু একটু মোটা হয়, তাই ডোয়ের পরিমাণটা নর্মাল রুটি থেকে একটু বেশি পরিমাণ নিতে হবে। তো ভিউয়ার্স, এটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। এরপরে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি, যাতে করে আমার রুটিটা বেলতে সুবিধা হয়। ভিউয়ার্স, রুটি বেলা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু নর্মাল রুটি থেকে একটু বেশি মোটা রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই সাইজটা রেখেছি। তো সেম ভাবে ভিউয়ার্স, আমি আরেকটি রুটিও বেলে নিচ্ছি। তো ভিউয়ার্স, রুটি ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং চুলাটা অন করে রেখেছিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স রুটিটা কিন্তু হয়ে গিয়েছে এবং টোটাল 4 মিনিটের মতো বিফগুলোকে ভেজে নিব। বিফগুলো হতে সময় লাগবে না, যেহেতু আমি বিফগুলো অনেক পাতলা করে কেটে নিয়েছিলাম আর বিফের মধ্যে পেঁপে বাটা ইউজ করেছি, তো খুব তাড়াতাড়ি বিফগুলো হয়ে যাবে। তো 4 মিনিটের মধ্যে বিফটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং চুলা থেকে বিফগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ ক্যাপসিকাম কুচি নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে ভেজে রাখা বিফগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে 1/4 কাপের মতো শর্মা সস দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সসের সঙ্গে মিক্সড করা হয়ে গিয়েছে, তো বাটিটা আমি একটু সরিয়ে রাখছি। তো ভিউয়ার্স কিছুক্ষণ আগে যে শর্মার রুটিটা ভেজে রেখেছিলাম, এখন রুটির মধ্যে একটু সস দিয়ে দিচ্ছি। এরপরে বিফের যে মিশ্রণটি সেটি দিয়ে দিচ্ছি। বিফের যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এরপরে আমি নিচে একটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। এখন ফয়েল পেপারে মুড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে। সেম ভাবে আমি আরেকটা শর্মাও তৈরি করে নিব। দুইটা শর্মাই ফয়েলে মুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি ঠান্ডা হয়ে যায় এভাবে কিন্তু ওভেনে গরম দিয়ে খেয়ে ফেলতে পারেন। তো ভিউয়ার্স আমি শর্মাটাকে কেটে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিব। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।